ভারতবর্ষের মধ্যে এরকম খনি রয়েছে এবং রাস্তা দেখুন একদম দারুণ একটা। এই পাহাড়ের উপর দিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা। উড়িষ্যার সুইজারল্যান্ড, সত্যি তাই, সার্থকের নামকরণ। দক্ষিণ উড়িষ্যার এক রাজ্য হলো কোরাপুট। আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই প্রকৃতি তার অপার রূপ ঢেলে সাজিয়ে রেখেছে। এখানে একের পর এক ইস্টার্ন ঘাট পর্বতমালার সবুজ ল্যান্ডস্কেপ, মনোরম উপত্যকা, পাহাড়ের ঘা ঘেঁষে চলে গেছে কালো পিচের রাস্তা আর কোলাব নদী। এখানকার বেশিরভাগ মানুষ আদিবাসী সম্প্রদায়ের, যাদের প্রধান জীবিকা হলো কৃষিকাজ। মনে পড়ে ছোটবেলায় কিশোরায় বইতে পড়া ডুডুমার ডাক গল্পটির কথা। আচ্ছা, আপনি কি জানেন এই কোরাপুটে আছে এমন একটি পর্বতমালা যা আমাদের পশ্চিমবঙ্গের কালিম্পংয়ের থেকে অনেক বেশি উচ্চতায় অবস্থিত? কোরাপুট এক টুকরো অজানা স্বর্গ। এই অজানা স্বর্গের গল্প থাকবে আজকের পর্বে। কোরাপুটে কীভাবে আসবেন, কি কি সাইট সিন দেখবেন, কোথায় থাকবেন, সাইট সিন করতে গাড়ি ভাড়া কত পড়বে, সব কিছু তথ্য থাকবে আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক কোরাপুটের গল্প। ওয়েলকাম ব্যাক। আমি নীলোৎপল ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা রয়েছি কোরাপুটের হোটেল এবং রেসিডেন্সিতে। আমরা কালকে এসে পৌঁছলাম, এখন বাজে 11:10। এবার হোটেল চেকিং করে খেতে হবে। খিদে পেয়েছে, তার আগে ফ্রেশ হতে হবে। খুব খারাপ অবস্থা, আজকে সারাদিন গাড়িতে ছিলাম। কোরাপুটের পর্ব শুরু করার আগে আপনাদের কাছে এক বিশেষ অনুরোধ রইল আমাদের আগের জগদলপুরের পর্বটি দেখে নেওয়ার জন্য। তাহলে আপনাদের এই পর্বটি বুঝতে সুবিধা হবে, কারণ আমরা কোরাপুটে কিন্তু ডিরেক্টলি হাওড়া থেকে আসিনি। আমরা জগদলপুরে প্রথমে ছিলাম, জগদলপুর থেকে কিন্তু আমরা কোরাপুট এসেছি। এই হচ্ছে আমাদের হোটেলের রুম, বেশ বড়, 3 জন শোয়া যাবে। একটু পুরনো ডেকোরেশন করা, হোটেলটা অনেক পুরনো। এখানে একটা 4টে ডাইনিং টেবিল রয়েছে, এখানে আয়না, টিভি, ছোট্ট একটা আলমিরা, আর এই হচ্ছে বাথরুম। ওয়েস্টার্ন স্টাইল, গিজার নেই, মোস্ট প্রবলি গিজার নেই। এখন আমরা বেরিয়ে যাবো। আজকে হচ্ছে আমাদের কোরাপুটের ডে 1, 27 তারিখ, বাজে প্রায় 10:20। ব্রেকফাস্ট করেই আমরা এখন বেরোবো। চলুন ব্রেকফাস্ট করে নিই। এটা হচ্ছে এই হোটেল MM রেসিডেন্সির একটা পার্ট। এটা ব্রেকফাস্ট হয় এখানে, এই সেলফ সার্ভিস আছে। এই হচ্ছে দাম, ধোসা পাওয়া যায়, লুচি আর এদিকে তরকারি পাওয়া যায়। আপাতত ধোসার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, তাই না বলি না? ব্রেকফাস্ট খেয়েই বেরিয়ে যাবো ডুডুমার উদ্দেশ্যে। সঙ্গে থাকুন। আমরা এখানে থামতে বাধ্য হলাম। আমরা যা সবে যাত্রা শুরু করলাম, কেন থামলাম এখানে দেখুন একবার। জায়গাটা দেখুন, ল্যান্ডস্কেপটা দেখুন, দারুণ। ওই উপরে ধান চাষ হচ্ছে, আর কেউ নেই রাস্তাতে, কেউ নেই। আমরা একা রয়েছি, স্থানীয় কিছু লোকজন যাতায়াত করছে। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, দারুণ একটা ল্যান্ডস্কেপ। চলুন তাহলে আমরা বেরোই এবার। দারুণ। এই হলো কোলাব ড্যাম, গোদাবরী নদীর উপনদী। কোলাব নদীর উপর সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 ফুট উচ্চতায় কোলাব ড্যাম অবস্থিত। ড্যামের উপর থেকে আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য মন ভোলানো। কোলাব ড্যামের পাশেই আছে একটি পার্ক, যেখানে স্থানীয় মানুষরা সপ্তাহান্তে পিকনিক করতে আসে। আপনারা চাইলে পার্কে কিছু সময় কাটাতেই পারেন। আমরা অলরেডি পাহাড়ের উপরে উঠে গেলাম, দেখুন ল্যান্ডস্কেপে দেখুন। আমরা দুদুমা ওয়াটারফলের খুব কাছাকাছি চলে এসেছি, আর আমাদের বাকি হচ্ছে 1.3 কিলোমিটার, আর লাগবে হচ্ছে 5 মিনিট। পাহাড়ি পথ দিয়ে আমরা আঁকা বাঁকা রাস্তা দিয়ে উপরে উঠলাম। এই হচ্ছে রাস্তা, দেখুন চলে এসেছি নিচে দিকে। হচ্ছে নিচে নামার রাস্তাটা দুদুমা ওয়াটারফল। এখানে পার্কিং চার্জ দিল 50 টাকা করে। এই হচ্ছে পার্কিং এরিয়া। এটা হচ্ছে সেই যাওয়ার রাস্তা, নিচে নামতে হবে। আর এই ঠিক নামার মুখটাতেই একটা ক্যাফে আছে, এখানে ক্যাফে ডুডুমা নামে। এখানে আপনি স্ন্যাক্স, ম্যাগি, চাউমিন এগুলো পাবেন, কেক, কোল্ড ড্রিঙ্কস এগুলো পাবেন আপনি।
ছোটবেলায় কিশোরের বইতে পড়া আশুতোষ ভট্টাচার্যের লেখা ডুডুমার ডাক গল্পটির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই সেই ডুডুমা জলপ্রপাত, যেখানে লেখক তার দুজন সঙ্গীকে নিয়ে ডুডুমার সন্ধানে বেরিয়ে পড়েছিল। ছোটবেলার স্মৃতিচারণ করছিলাম এখানে পৌঁছে। তখন কি জানতাম এই নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের সাক্ষী হয়ে থাকবো আজ। মাঝকুন্দ নদীর জলের প্রবাহ প্রায় 541 ফুট উচ্চতা থেকে পড়ে সৃষ্টি হয়েছে এই ডুডুমা জলপ্রপাত। এপারে হলো উড়িষ্যা, ওপারে অন্ধ্রপ্রদেশ। পাহাড়ের ওপর ঘন সবুজ বন, মেঘলা আকাশ, সুগভীর গিরিখাত জায়গাটিকে আরও বেশি মায়াবী করে তুলেছে। এর সৌন্দর্য ক্যামেরার লেন্স দিয়ে বর্ণনা করা মুশকিল। আমাদের তাহলে দেখা হয়ে গেল ডুডুমা ওয়াটারফল। এখন আমরা বেরোবো, গুপ্তেশ্বর যাব। অনেক লোক এসছে সামনে, আগে থেকে না নামা যায় নিচে, বাট অনেক সিঁড়ি, প্রায় 1000টা কাছে সিঁড়ি, মানে 1000টা সিঁড়ি আপনাকে নামতে হবে, 1000টা উঠতে হবে, জান বেরিয়ে যাবে অলরেডি। কালকে আমাদের একটা হেকটিক জার্নি হয়েছে, তা আজকে করবো না। আর বাজেও একটা প্রায়, কিছু লোক যাচ্ছে ওই নিচ দিয়ে, দেখো ওই যে। যাই, এবার ফিরে যাই। গুপ্তেশ্বর যাওয়ার রাস্তাটা অপূর্ব, তার ঠিক তেমনি ল্যান্ডস্কেপগুলো, রাস্তা তিনি পুরো মাখনের মতো, পুরো মাখন। চারিদিকে এত সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ, কাকে দেখে কাকে ছাড়া বুঝতে পারছি না। এখানেও কিন্তু ঢোকার সময় পার্কিং চার্জ লাগবে, দেখুন এখানে রাখা আছে। বড় 4 হুইলারের জন্য হচ্ছে 50 টাকা, অটোর জন্য 20 টাকা, আর বাইকের জন্য 10 টাকা। গাড়ি ঠিক অতটা বন্ধ যাবে, আপনাকে প্রায় 300 মিটার হাঁটতে হবে। 300 মিটার হেঁটে হচ্ছে আপনাকে যেতে হবে মন্দিরে। এদিকে দোকান রয়েছে, আপনাদের দোকানপাট বন্ধ দেখছি। এখানকার মন্দিরগুলোতে কিন্তু বেশিরভাগ সময় মন্দিরে দেখছি যে নারকেল দেওয়ার প্রচলন রয়েছে। আমাদের লাস্ট পর্বে যে আমরা জগদলপুর ঘুরেছিলাম, সেখানেও কিন্তু দন্তেশ্বর মন্দিরে দেখেছি একই গল্প। আপনার সেই ব্লগ যদি এখন না দেখে থাকেন, কাইন্ডলি দেখে নেবেন। এটা হচ্ছে গুপ্তেশ্বর মন্দিরের একটা প্রথম গেট। এরপরে একটা গেট আছে যেটাতে মেনলি সব বেশিরভাগ লোকরাই যায়। স্থানীয় লোকের সমাগম। দেখা যাক লোকাল কোনো যদি খাবার পাওয়া যায় এখানে। আশা করি হয়তো সেইভাবে পাওয়া যাবে না, কারণ উপরে কোনো খাবারের দোকান নেই। এবার ইন্দুমতির পেটে খিদে, তাই না? ইন্দুমতি সকালে সেভাবে খাইনি, একটু বমিও করলো। হ্যাঁ, 10 টাকা করে এন্ট্রি ফি লাগছে। আর এখানে আমরা এখন উঠছি। হর হর মহাদেব। ডুডুমা জলপ্রপাত দেখে আমরা গিয়েছিলাম কোরাপুট থেকে প্রায় 80 কিলোমিটার দূরে গুপ্তেশ্বর শিব মন্দির, যা রামগিরি পর্বতে অবস্থিত। আপনাকে প্রায় 200 সিঁড়ি চড়ে পৌঁছাতে হবে মন্দিরের মূল প্রবেশদ্বারে। ভগবান শিব পূজিত হন এই গুপ্তেশ্বর গুহায়। শ্রাবণ মাসে এবং শিবরাত্রির দিন এখানে বহু পুণ্যার্থীর সমাগম হয়। স্থানীয় মানুষের কাছে জায়গাটি গুপ্ত কেদার নামে বেশি পরিচিত। কথিত আছে স্থানীয় এক আদিবাসী মানুষ এখানে শিকার করতে এসে এই গুহায় প্রথম শিবলিঙ্গ দেখতে পান।
মন্দিরের বাইরে স্থানীয় বহু আদিবাসী মহিলারা বনজ পণ্য বিক্রি হচ্ছে, তা দেখতে পাবেন। ডিনার আজকে চলে এসছে। ডিনারে ইন্দুমতি খাওয়া যাচ্ছে মটন বিরিয়ানি, এর সাথে রায়তা দিয়েছে, একটা গ্রিন স্যালাড নিয়েছি, চিকেন বাটার মশলা, হ্যাঁ চিকেন বাটার মশলা রয়েছে, আর এদিকে একটা ফিশ কারি, ডাল বলার কথা, আর ডাল ফ্রাই আসছে, আর এক রাইস, হ্যাঁ আর ডাল ফ্রাই আসছে। চলো সার্ভ করো। ফ্রাইড রাইস আচ্ছা ফ্রাইড রাইসও আসছে। আসলে আমাদের এত খিদে পেয়েছে, খনিকা আর পাচ্ছে না, তাই না? এই খনিকা অলরেডি চিকেন শুরু করে দিয়েছে। কিরকম? হ্যালো, বাহ, চলো শুরু করো। গুড মর্নিং। কোরাপুটের দ্বিতীয় দিনে আপনাদের আবার সবাইকে স্বাগত। আমরা এখন ব্রেকফাস্ট করবো। আমাদের রাজকীয় খাবার দাবার আছে ব্রেকফাস্টে। এদিকে একটা মশলা দোসা, একটা প্লেন দোসা, আর যাই হোক, হ্যাঁ দই বড়া রয়েছে, এদিকে রসগোল্লা, এরকম লুচি, দেখুন লুচির সাইজ দেখে, ফুলকো লুচি যেরকম হয় এরকম ফুলকো লুচি। আমরা বেরিয়ে গেছি দেওমালির উদ্দেশ্যে। দেওমালি এখন এখান থেকে দেখাচ্ছে প্রায় 1 ঘন্টা 20 মিনিট সময় লাগবে, এখনও 50 কিলোমিটার দেওমালি। মোটামুটি আপনার কোরাপুট শহর থেকে দেওমালি ডিস্টেন্স প্রায় 60 কিলোমিটার মধ্যে কাছাকাছি। আর দেওমালি হিলটপ আমাদের 23 কিলোমিটার বাকি এখান থেকে। Continue for 3 kilometers. মোটামুটি 45 মিনিট সময় লাগবে। দারুণ রাস্তাটা, অপূর্ব। আজকে কিন্তু চারিদিকটা কিন্তু পাহাড়, একদম আমাদের আজকে পাহাড়ময় রয়েছে। দেখুন এই পাশে পাহাড় রয়েছে, Life is a winding road, no telling where it goes. Driving through days and nights, won't stop for traffic lights. And I really wanna know if I'll ever figure out where the road goes. Even if I'm falling down, I will keep on searching for my highs. You can say I lost my mind, I will keep on holding my head high. Even if the sky is falling down. এই হচ্ছে দেওমালি, ওড়িশার হাইয়েস্ট মাউন্টেন পিক। আমরা চলে এসেছি, আমাদের গাড়ি আগে রয়েছে। এই হচ্ছে চেকিং পয়েন্ট, বা চেকিং বলতে এটা একটা এন্ট্রি ফি লাগে গাড়ির জন্য, বড় গাড়ির জন্য হচ্ছে 100 টাকা করে লাগে। ওয়েলকাম টু দেওমালি। আপনি কোরাপুটের প্রচুর ভিডিও দেখবেন, কিন্তু এই দেওমালি নিয়ে কিন্তু বাংলায় কিন্তু ভিডিও একদমই নেই। মিউনিসিপ্যাল ব্লক এক্সক্লুসিভ। চার্জ বাইসাইকেল 10 টাকা, 2 হুইলার মোটর সাইকেল 30 টাকা, 4 হুইলার হচ্ছে 100 টাকা, আর হেভি ভেহিকেল ট্রাক বাসের জন্য 200 টাকা করে। একটা ইনফো দিয়ে রাখি, উড়িষ্যার কিন্তু সেকেন্ড পিক পয়েন্ট হচ্ছে মালকানগিরি, সেটাও কভার করব, বাট আজকের ব্লগে নয়, সেটা অন্য একটা কোনো ব্লগে। আর আমার তো প্ল্যান আছেই। উড়িষ্যা মানে আমরা জানি শুধু পুরী, কিন্তু সাউথ উড়িষ্যার মধ্যে কিন্তু অনেক হিডেন জেম লুকিয়ে আছে। তো সেটাই আমার লক্ষ্য রয়েছে, যে আগামী ব্লগগুলোতে আমি সাউথ উড়িষ্যাকে মেনলি এক্সপ্লোর করব। তার মধ্যে মালকানগিরিও আছে, এবং হচ্ছে কালাহান্ডি,
এগুলো সবই ডিস্ট্রিক্ট থাকবে, সাউথ উড়িষ্যাতে যা যা ডিস্ট্রিক্ট পড়ে। আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে আগে, দারুণ জায়গা একটা, দারুণ। ওই ঢোকার মধ্যে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, আর আগেও একটা ওয়াচ টাওয়ার রয়েছে ওখানে। একটু ওয়েদারটা খারাপ, এই পাহাড়ের উপর দিয়ে এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা। দেখ কণিকা বলছিল চলো, ফালতু কেন হাঁটবে, গাড়ি যখন আছে গাড়ি করেই চলো। তাহলে তোমরা বেরিয়ে যাও, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। জীবনে সব কিছুই একটা স্মৃতি থাকা দরকার, আর এই ভ্রমণ তো একটা ইনভেস্টমেন্ট, মানে যেটাকে আপনাকে বহুদিন বেঁচে রাখার জন্য রসদ দেবে। তা আমি সেটা খুব বিশ্বাস করি, তো ওই জন্য আমি এই পথটা একটুখানি হেঁটেই যাবো। আর কত হবে, ম্যাক্সিমাম 1 কিলোমিটারও হয়তো হবে না। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যাই দেখি আসি, ঘুরে আসি। এই দেখুন, এ কিন্তু লোকে অটো নিয়েও এসছে। ফরেস্ট ওয়াচ টাওয়ার, এখান থেকে নিচের পুরো হিল ভিউটা দেখাতে পাওয়া যায়। বিউটিফুল। মেঘলা বলে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। দেখুন কীভাবে প্যারাগ্লাইডিং হচ্ছে, দেখুন দারুণ দারুণ। দেখুন প্যারাসেলিংও হয়। প্যারাসেলিং যেটা দেখলেন আপনার ভিডিওতে, টাইমিং 9টা থেকে হচ্ছে বিকেল 4টে পর্যন্ত। 500 টাকা করে নেয় এরা, ওই মিনিট 10 মতন হয়তো করাবে। আচ্ছা, এইখানে একটা টপ আছে, এটা সেকেন্ড টপটা, আর ওই উপরে একটা টপ আছে, ওখানটা যাবো এখন হেঁটে হেঁটে। নিচ থেকে কিন্তু প্রায় ডিস্টেন্স 2 কিলোমিটারের উপরে, এবং কিন্তু অনেকটা উঠতে হবে। ওরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তা এত কষ্ট করছি আপনাদের জন্য, কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মধ্যে, এবং কোরাপুট এলে অবশ্যই কিন্তু দেওমালি ইনক্লুডিং রাখবেন। রাস্তা কিন্তু ভালোই চওড়া, গাড়ি নিয়ে উঠতে কোনো অসুবিধা হবে না। ভাবিয়ে যাচ্ছে তো, বাট এক আলাদা রোমাঞ্চ আছে হেঁটে ওঠার। আর জীবনে কষ্ট না করলে তো কেসটা পাওয়া যায় না। দেখুন জায়গাটা কিরকম লাগছে। এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, সাথে একটা রেস্টুরেন্ট, বাট রেস্টুরেন্ট মনে হচ্ছে আমার বন্ধ। ক্লাউড এন্ড রেস্টুরেন্ট দেওমালি। ওই যে ওখানে আরও একটা টপ আছে, এবং ওইটা একদম চূড়াটা, ওটা কিন্তু হচ্ছে দেওমালির হাইয়েস্ট পিক পয়েন্ট। পূর্বঘাট পর্বতমালার চন্দ্রগিরি আর পোতাঙ্গি পর্বত উপশ্রেণীর এবং উড়িষ্যার সর্বোচ্চ পর্বতশিখর হল দেওমালি, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 1672 মিটার উচ্চতায় অবস্থিত।
দেওমালি কিন্তু ট্রেকিং ও হাইকিংয়ের জন্য খুব বিখ্যাত। বিস্তৃত এই তৃণভূমি, যেখানে গবাদি পশুরা ঘাস খাচ্ছে, মেঘের আনাগোনা, চারিদিকটা শুধু সবুজ আর সবুজের সমারোহ। দিগন্ত বিস্তৃত আকাশের দিকে তাকিয়ে দূর থেকে মনে হচ্ছে ক্যানভাসে কেউ এঁকে রেখেছে একের পর এক উঁচু নিচু পর্বতমালা। পাহাড়ের বুক চিরে চলে গেছে পাকা ঢালাইয়ের রাস্তা, আর এই রাস্তায় নিয়ে যাবে পর্বত শিখরের পাদদেশে। এই দৃশ্যের সৌন্দর্যকে নৈসর্গিক, মন্ত্রমুগ্ধকর, জানি না আর কি বিশেষণে ব্যাখ্যা করা যায়। দেওমালির সৌন্দর্যে আপনি মোহিত হবেন, এই আমি হলপ করে বলতে পারি। আমরা এখন আর হেঁটে যাচ্ছি না। এই যে প্রথম টপটা ছিল, যে ওই আছে যে প্রথম টপটা, তার নিচে যে একটা টপ আছে, ওই টপটা পর্যন্ত আমাদের গাড়ি দাঁড়ানো ছিল। এখন তারপর এবার সবাই গাড়ি করেই যাচ্ছি। নিচ থেকে কিন্তু পুরোটা আমি হেঁটে এসেছি। আর এই দেওমালির ড্রোন শটগুলো কীরকম লাগলো আপনাদের, তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দেবেন। আমরা হিল টপের বেসে চলে এসেছি। ওই যে হিল টপ উপরে, এখানে আমাদের গাড়ি দাঁড়ানো রয়েছে। এই প্রেম হাই কাট তো তোরা। এখন হেঁটে উঠতে হবে। এই পিঠে ক্যামেরার ব্যাগ, দুটো ক্যামেরা, কারণ এত সুন্দর ল্যান্ডস্কেপ কোনোভাবে মিস করা যাবে না। আর এই দেওমালির পুরো ছবি, কোরাপুটের যত ঘুরেছি জায়গা সব আমার ইনস্টাগ্রামে থাকবে। আমার ইনস্টাগ্রাম লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কাইন্ডলি চেক করে নেবেন। চলুন আমি রাখুন। নিচ থেকে পুরো অতটা হেঁটে, কিছুটা গাড়িতে, তারপর আবার হেঁটে এখন এত কষ্ট করছে কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই। তাই কি করতে হবে জানেন নিশ্চয়ই। মনিকা, তাহলে কেমন এনজয় করলে বলো? হ্যাঁ, আমরা পুরো টপ পর্যন্ত গেলাম না। এই টপের আরেকটা যে বেস ছিল সেখানটাই আমরা অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, কারণ গেলে প্রচুর টায়ার্ডনেস আরও বেড়ে যেত। কারণ আমাদের এখনও আরও একটা স্পট বাকি আছে, এখন জানি না সেটা আদৌ করবো কি না। আমরা এখন লাঞ্চ হয়নি, এখন বাজে প্রায় 2:23। বেরোতে বেরোতে এখান থেকে 3টে বাজবে। চেষ্টা করব। দেখুন, কিছুক্ষণ আগে আমরা যখন উঠছিলাম তখন পুরো পরিষ্কার ছিল আকাশ। হ্যাঁ, এখন দেখুন পুরো, দেখুন কিরকম মেঘলা হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর দেখুন মেঘগুলো কিভাবে সরে সরে যাচ্ছে, দেখুন পুরো পুরো একদম মেঘে ভরে গেছে। এই হচ্ছে প্রকৃতির মায়া, মানে কখন যে কি রূপ নেয় তা কেউ জানে না, একমাত্র প্রকৃতি ছাড়া। দারুণ দারুণ। তা কোরাপুটে এলে অবশ্যই কিন্তু দেওমালি মাছ বেশি, তাই তো কণিকা? একদম একদম, নাহলে অনেক কিছু মিস করবে। একদম। এখানে ঠিক ঢোকার মুখেই এখানকার স্থানীয় মানুষরা ভুট্টা বিক্রি করছে 30 টাকা করে, এবং কণিকা 3টে নিচ্ছে। 3টে নিচ্ছে নাকি কণিকা? 30 টাকা করে। আমরা দেওমালি থেকে এই রাস্তা দিয়ে ফিরলাম, ফিরে লাঞ্চ করব। এখানে একটা রেস্টুরেন্ট আছে, দেশিয়া দেওমালি রেস্টুরেন্ট। এই হচ্ছে রেস্টুরেন্টটা, দেখুন কি সুন্দর, একদম পাহাড়ের শেষে। পিছনে একটা গেস্ট হাউসও আছে। আমি এদের নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কাইন্ডলি চেক করে নেবেন। আপনারা দেওমালিতে এখানে একদিন এসে নাইট স্টে করতে পারবেন। এখানে মোটামুটি এখন যা আছে দেখলাম অ্যাভেলেবেল শুধুমাত্র থালি, ভেজ থালি, চিকেন থালি, এগ থালি। প্রাইসগুলো একটু ওভার প্রাইসড। ভেজ থালির দাম 150 টাকা, এগ থালি 200 টাকা, আর হচ্ছে চিকেন থালি 250 টাকা। আপাতত এই খাবারগুলো অ্যাভেলেবেল রয়েছে, সাথে কিছু চাইনিজ খাবারও দেখলাম আছে, বাট সেগুলো অ্যাভেলেবেল নেই এই মুহূর্তে বললো। শুরু করি ডালটা দিয়ে। ভালোই খাবার করা আছে।
চিকেনটা ভালো খেতে। তা বাজে এখন 5:16। তা আজকে আমাদের দেওমালি দেখে রানী দুদুমা যাওয়ার প্ল্যান ছিল, রানী দুদুমা ওয়াটারফল, কিন্তু দেওমালিটা না পুরোটা একদিনেই সময় লেগে যায়, মানে এত কিছু দেখা এবং করার আছে, পুরোটা ওই গিয়ে উপরে করা, তা উপরে যাওয়াটা এই করতে করতে আপনার সময় লেগে যাবে। মানে দেওমালির জন্য আপনাকে একটা দিন ধরে রাখতেই হবে। দেওমালি হিলটপ থেকে ফেরার পথে আপনারা আইদার চলে যেতে পারেন দামানজড়িতে, আর যদি সময় না থাকে কোরাপুট শহরের মধ্যেই সবর শ্রীক্ষেত্র জগন্নাথ মন্দির, যেটা পুরীর মন্দিরের আদলে বানানো হয়েছে। খুব একটা ফেমাস জায়গা এটা কোরাপুটের, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত জানি না কী কারণে মন্দিরটা সেদিনকার সেই সময়টুকুর জন্য মানে বন্ধ ছিল, তা আমরা মন্দিরে যেতে পারিনি। তা আমরা গেছিলাম ট্রাইবাল মিউজিয়ামে। এই হচ্ছে আমাদের কোরাপুটের মিউজিয়াম। পুরো এখানকার সংস্কৃতি, এখানকার যে ট্রাইবরা কী ধরনের কাজকর্ম করে, তাদের সব পোশাক পরিধান রয়েছে। এখানে সুন্দর পালকি আছে, দেখুন পালকিটা। হ্যাঁ, এটা কোনো একটা পুজো মণ্ডপ হবে হয়তো। খুব সুন্দর। 5 টাকা করে এন্ট্রি ফি, মাত্র 5 টাকা। দেখুন বাবা, এগুলো এটা পুরো অস্ট্রেল ঘর। এখানে বিভিন্ন মাটির পাত্র রেখে দেওয়া আছে, এগুলো ওরা এখানকার যে ট্রাইব আদিবাসীরা ছিল আর এখনও রয়েছে, তারা কিন্তু ইউজ করে এগুলো। এই কালচারাল হেরিটেজ অফ কোরাপুট। ঘড়িতে বাজে এখন 5:15। আমরা যাত্রা শুরু করব এক্ষুনি। আমাদের সব গাড়িতে প্যাকড আপ হয়ে গেছে। এদিকে প্রেম গাড়ি মুছছে, প্রচুর ওস পড়েছে। আজকে আমাদের বেরিয়ে যাওয়ার পালা। কোরাপুট থেকে ট্রেন ধরতাম সকাল 7:30-এর। আজ হচ্ছে 29শে অক্টোবর, রবিবার, কিন্তু ল্যান্ডস্লাইডের কারণে কোরাপুরের ট্রেন আসছে না, তিতলাগড় যেতে হবে। তো এখান থেকে তিতলাগড়ের ডিস্টেন্স প্রায় 230 কিলোমিটার, যেতে সময় লাগবে কম বেশি 6 ঘন্টা। তাই আমরা সকাল এই 5:30 নাগাদই বেরিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন ছাড়বে তিতলাগড় থেকে 2:45-এ। আশা করছি 12টা থেকে 1টার মধ্যে ঢুকে যাব তিতলাগড়ে। তাহলে আজকে কোরাপুটের গল্প এখানেই শেষ করব। কোরাপুটের পুরো পর্বটা আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধু পরিবারের সাথে শেয়ার করে দিন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমাদের ভিডিওটি প্রথম দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান সেট করে দিন। তাহলে আজকে এই অবধি রইল। খুব শীঘ্রই ফিরছি পরবর্তী একটি ব্লগ নিয়ে। টাটা। এবারে আসি কোরাপুটে কীভাবে আসবেন। তার ডিটেলস আমি আগের পর্বে জগদলপুরের ব্লগে অলরেডি বলে দিয়েছি, কারণ কোরাপুট পেরিয়ে আপনাকে জগদলপুরে আসতে হবে। তাও আপনাদের সুবিধার্থে তার ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, কাইন্ডলি সেটা আপনারা চেক করে নেবেন। আচ্ছা, কোরাপুটে এসে কোথায় থাকবেন? কোরাপুটে থাকার কিন্তু অপশান বেশ কিছু রয়েছে। আমরা ছিলাম হোটেল রেসিডেন্সিতে, সেটা তো আপনারা ভিডিও দেখে নিলেন। তাও বেশ কিছু হোটেলের ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। হোটেল রেসিডেন্সি হোটেলটা ঠিক আছে, মানে যেহেতু আমরা আর কোনো অপশান পাইনি, কিন্তু বাথরুমে একটু সমস্যা ছিল হোটেলটা। বাদ বাকি ঠিক আছে। ইন হাউস একটা রেস্টুরেন্ট আছে, সাথে ব্রেকফাস্টও আলাদা জায়গা আছে সকালবেলা, এদিক থেকে অসুবিধা হবে না। রুমগুলো বেশ বড়, একটু পুরনো হোটেল আর কি। কোরাপুটে ঘোরার জন্য গাড়ি ভাড়া কত পড়বে? যেহেতু আমরা জগদলপুর এবং কোরাপুটটা একসাথে প্ল্যান করেছি, আপনারা চেষ্টা করবেন সেটা একসাথে প্ল্যান করা, তাহলে দুটো জায়গার আলাদা প্রাকৃতিক সৌন্দর্য আপনি একসাথে উপভোগ করতে পারবেন। যেহেতু আমরা গাড়িটা জগদলপুর থেকেই নিয়েছিলাম, আমরা কিন্তু কোরাপুটেও কিন্তু একই গাড়ি নিয়ে ঘুরেছি, তার কস্ট কিন্তু আমার জগদলপুরের ব্লগে অলরেডি বলে দেওয়া আছে, কাইন্ডলি সেটা দেখে নেবেন আপনারা।